আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত হবে ওয়াশিং মেশিন রিলেটেড। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিন সম্পর্কে কিছু টিপস, ট্রিক্স অ্যান্ড এটার প্রোগ্রামিংগুলো কীভাবে কোন কাজটা করতে হয়। তো এর জন্য আজকে আমি যে ওয়াশিং মেশিনটা বেছে নিয়েছি, এই ওয়াশিং মেশিনটা খুবই চমৎকার এবং একেবারে নিউ একটা মডেল। এই মডেলটা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বলবো। এই মডেলটার যদি আমি আগে মডেল নেমটা বলে দিই, তাহলে সেটা হচ্ছে WWM ATG80N। মডেলটি হচ্ছে WWM ATG80N। আচ্ছা, এটার এখানে আমরা দেখতে পাচ্ছি আলাদা করে ডিটারজেন্ট বক্স আছে, এটার লিন্ট ফিল্টার আছে এবং এটার ফিল্টার হচ্ছে টোটাল দুইটা। যদি দেখি আমরা এখানে দুইটা। সো ফার্স্টে যদি আমি আপনাকে ওয়াশিং মেশিনটার এখানে যে প্রোগ্রামগুলো আছে সে প্রোগ্রামের বাহিরে এখানে কিছু জিনিস আছে, যেমন এটা হচ্ছে একটা লোগো দেওয়া আছে, বিট ওয়াশ, wrinkle free wash, memory backup, soft closing door, neuro and fuzzy technology। এই বিষয়গুলো কি আমরা অনেকেই নর্মালি নিউরো অ্যান্ড ফুজি টেকনোলজি সম্পর্কে জানি, তারপরে বিট ওয়াশটা সম্পর্কে জানি। তো আজকে আমরা যেটা জানাবো সেটা হচ্ছে, যেমন এটা হচ্ছে মেমোরি ব্যাকআপ। বুঝতে পারছেন, যদি কোনো কারণে ইলেকট্রিসিটির প্রবলেম হয় সেই ক্ষেত্রে নতুন করে আবার রিস্টার্ট করবো কি না, সেটাই অনেকের প্রশ্ন থাকে। না, এটার মধ্যে মেমোরি ব্যাকআপ থাকে। আপনি চাইলে এটাকে আবার প্রি রিসেট বা এটাকে যে পর্যন্ত ছিল সেখান থেকে রিস্টার্ট করতে পারবেন। এবং সফট ক্লোজিং ডোর বলতে এখানে বোঝানো হচ্ছে ডোরটাকে দেখেন, এটা স্লোলি নামবে, যেটাকে বলা হচ্ছে হাইড্রোলিক ডোর। স্লোলি নামবে, ধাপ করে নেমে যাবে না, যাতে করে কোনো ইনজোর্ড হওয়ার সম্ভাবনা না থাকে এবং ওয়াশিং মেশিনের আলটিমেটামলি কোনো ক্ষতি না হয়। সো ভিডিওটা বড় না করে ছোট করার জন্য ফার্স্টে যদি বলি, এইখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে। যখন আপনি ফার্স্টে এটাকে অন করবেন, যখন এটাকে অন করবেন তখন এখানে শো করবে একটা সাউন্ড হবে, ওয়ালটন নিজস্ব একটা সাউন্ড হবে। সেই মিউজিকটা বাজার পরেই এটা স্টার্ট হয়ে যাবে। সো পাওয়ার বাটন অন করার পরে এখানে আসবে ফার্স্টে হচ্ছে জেনারেলের কাজটা কি আমরা যদি আপনাদেরকে দেখাই। জেনারেলের কাজটা কি? জেনারেল হচ্ছে নর্মালি সব রকম কাপড়ের জন্য এটা জেনারেল। যখনই আপনি পাওয়ার বাটনটা অন করবেন তখনই এখানে প্রোগ্রামে প্রেস করার মাধ্যমে বাটনগুলো চেঞ্জ করতে পারবেন। তো ফার্স্টে যদি হচ্ছে জেনারেলের পরে হচ্ছে আপনার নর্মাল, তারপর হচ্ছে স্পিডি। জেনারেল এবং নর্মাল হচ্ছে সেম, অ্যাজ ইউজুয়াল সেম জিনিস। এখন যখন আমরা স্পিডিতে দিব, স্পিডির মেইন কারণ হচ্ছে খুব দ্রুত যদি ওয়াশ চায়, অনেকে যেটা আমরা বলি না যে কুইক ওয়াশ, সেই কুইক ওয়াশের কাজটাই মূলত এটা করে থাকে। এই কাজটাই হচ্ছে এখানে মূলত স্পিডি। প্রোগ্রামিংটার নামটা দেওয়া হচ্ছে স্পিডি। এরপর হচ্ছে স্ট্রং কাপড়। এই যে স্ট্রং সেটা হচ্ছে যে অনেক ভারী কাপড় হয় না, যে শীতের সময় আমরা খুব ভারী টাইপের কিছু কাপড় ইউজ করি, সেই কাপড়গুলোর জন্য। এর মধ্যে আপনার জিন্স প্যান্টকেও আপনি চাইলে স্ট্রংয়ে অথবা অ্যাজ ইউজুয়াল জেনারেলে বা নর্মালি দিতে পারেন। সেক্ষেত্রে স্ট্রংয়ে দিলে আরও বেটার হয়। এছাড়া হচ্ছে কিডস ওয়াশ, এই যে কিডস ক্লোথ সেটা হচ্ছে যে বাচ্চাদের কিছু মোলায়েম কাপড়ের জন্য। এরপর হচ্ছে জেন্টেল। এই জেন্টেলটা হচ্ছে আপনার আমার খুব শখের কিছু কাপড় আছে, যে কাপড়গুলো খুবই সফটলি এবং এটাকে অনেক কেয়ারিংলি ইউজ করতে হয়। সেক্ষেত্রে আপনি তখন এই প্রোগ্রামিং বাটনটার মাধ্যমে জেন্টেলে সেট করতে পারেন। এছাড়া হচ্ছে ক্লিন। এইটাই কিন্তু একটা মজার বিষয় এই ওয়াশিং মেশিনটার ক্ষেত্রে, স্পেসিফিকলি এই ওয়াশিং মেশিনটার ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে, যখনই আপনি এটার ক্লিন অপশনটা অন করবেন, এটা মূলত হচ্ছে যে আপনি কয়েকবার কাপড় ধুয়েছেন, এরপরে আপনার ড্রামে কিছু ময়লা হতে পারে বা আপনার কাছে মনে হচ্ছে যে এটা পরিষ্কার করে রাখা ভালো। অরিজিনালি ওয়াশিং মেশিন শুধু ব্যবহার করলেই হবে না, এটার কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো মানলে সেটা আরও বেটার হয় এবং
মেকানিজমটা স্থায়িত্ব থাকে। সেই ক্ষেত্রে আপনি ক্লিন যখন চাপ করবেন তখন এই ড্রামটা সম্পূর্ণ ক্লিন করে দিবে। এরপর হচ্ছে এয়ার ড্রাই। এই এয়ার ড্রাইটা হচ্ছে আপনি চাচ্ছেন না কাপড় ওয়াশ করতে, আপনার কাপড় ওয়াশ করা আছে, আপনি চাচ্ছেন সেটাকে শুধু ওয়াশ আপনার এয়ার ড্রাইয়ের মাধ্যমে কাপড়টাকে যতটুকু সম্ভব শুকিয়ে নেওয়ার জন্য, শুকানোর জন্য। সেই ক্ষেত্রে তখন আপনি প্রোগ্রাম বাটনের মাধ্যমে এই এয়ার ড্রাই বাটন, এই এয়ার ফাংশনটা যখন অন করবেন, তখনই আপনি এই এয়ার ড্রাই অপশন করার পরে এইখানে আবার দেখবেন যে একটা এয়ার ড্রাই ফাংশন আছে। এই ফাংশনটা দিলে এখানে টাইমার সেট হবে। আপনি চাইলে যত বেশি দরকার সময় আপনি বাড়িয়ে নিতে পারেন, 30 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা, যতটা সময় চান আপনি বাড়িয়ে দিতে পারেন, যাতে করে যতটা প্রপারলি এটা শুকানো যায়। এটা আপনার জন্য একটা উপকারী বিষয় হবে। এটাই ছিল হচ্ছে আপনার এয়ার ড্রায়ারের কাজটা। আর হচ্ছে ওয়াটার রিকভারি, আপনার পানিতে কোনো প্রবলেম হয়েছে সেক্ষেত্রে আপনি চাইলে ওয়াটার রিকভারি অপশনটাকে অন করতে পারেন। অর্থাৎ এই ওয়াশিং মেশিনটা মূলত আপনাকে 9টা প্রোগ্রামিং দিবে। ওয়াশিং মেশিনটার প্রোগ্রামিং কয়টা পাচ্ছেন? 9টা প্রোগ্রামিং পাচ্ছেন আপনি কাপড় ধোয়ার ক্ষেত্রে, যেটা আপনার অনেক ইজি কাজ করবে। এরপরে এখানে দেখতে পাচ্ছি আমরা এয়ার ড্রায়ারটা বলেছিলাম, প্রসেসিংয়ের বিষয়টা বলেছিলাম। এই প্রসেসিংটা হচ্ছে আপনি যদি চান কাপড়টাকে শুধু ভিজিয়ে রাখতে, সেক্ষেত্রে চাইলে সেটাও করতে পারেন, সেই অপশন অন করতে পারেন। চাইলে শুধু ওয়াশ করতে পারেন, রাইন্স অ্যান্ড স্পিন, এইটাও আপনি করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আবার আপনি যদি শুধু ওয়াশ করতে চান সেক্ষেত্রেও সেম, আপনাকে প্রসেসিংয়ে চাপ দেওয়ার পরেই এখানে সক থেকে আবার একবার যখন চাপ দিবেন তখন এটা ওয়াশ ঠিক হবে, তখনই সেটা ওয়াশিং কাজ করা শুরু করবে। অর্থাৎ আপনি চাইলে এটা কাপড়টাকে ধুয়ে নিতে পারেন, আবার ধোয়া আছে কাপড়, আমি চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এটা শুকানোর জন্য ওয়াশিং মেশিনের হেল্প নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি সেটাও নিতে পারেন। তো এই ছিল আপনার এটার প্রোগ্রামিংগুলো। এছাড়া এটার হাইড্রোলিক ডোর সম্পর্কে তো আমরা বলেই দিয়েছি, এটা খুব চমৎকার হাইড্রোলিক ডোর। প্লাস এইটা হচ্ছে টেম্পারড গ্লাস। এটা হচ্ছে টেম্পারড গ্লাস। যখন আপনি কোনো কাজ দিবেন তখন আপনি চাইলে এখান থেকে এটা ভিতর থেকে পুরোটা দেখতে পারবেন কিভাবে কাজ হচ্ছে, কতটুকু কাজ হচ্ছে, কি দরকার। এইবার যখন আপনার ওয়াশিং মেশিনের নির্ধারিত মানে আপনার যে প্রোগ্রামটা সেট করেছিলেন সেই প্রোগ্রামটা যখন শেষ হয়ে যাবে তখন ওই অটোমেটিক্যালি একটা বিপ সাউন্ডের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে আপনার যে কমান্ড ছিল সেই কমান্ডটা কমপ্লিট হয়েছে। তখন আপনি আপনার কাপড়গুলো উঠিয়ে নিতে পারবেন। আর এখানে একটা মেইন বিষয় হচ্ছে, এটা হচ্ছে রিঙ্কেল ফ্রি ওয়াশ। এই যে প্রোগ্রামটা হচ্ছে রিঙ্কেল ফ্রি ওয়াশ, যেইটা কিনা আপনার কাপড়ে, আপনার ওয়াশিং মেশিনে অনেক সময় এই প্রবলেমটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয় যে ওয়াশিং মেশিনে আমি যখন কাজ করছি, ওয়াশিং মেশিন থেকে যখন আমি কাপড়টা বের করি ওয়াশ শেষে, তখন প্রচুর ভাঁজ পড়ে যায়। আয়রন করার ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, সবাই যেটা বলে থাকে, আয়রনের ক্ষেত্রে অনেক প্রবলেম হয় ওয়াশিং মেশিনের ক্ষেত্রে। এইটা হবে না, এটা একেবারেই আপনার রিঙ্কেল ফ্রি, এটাকে ভাঁজ থেকে মুক্ত রাখবে, কাপড় ওইভাবে ভাঁজ পড়বে না। এবং এটা 5 রকম মাধ্যমে আপনার এই কাপড়টাকে মূলত ওয়াশ করবে। আপস ডাউন, আপার ডাউন, এবং হচ্ছে লেফট সাইড, প্লাস হচ্ছে এইখান থেকেও আলাদা একটা এক্সট্রা পোর্শন আসবে যেটা মোটামুটি আপনার কাপড়টাকে পুরো ক্লিন রাখবে। এবার যদি আমি ড্রামটা সম্পর্কে বলি, এটা হচ্ছে স্টেনলেস স্টিল ড্রাম। নর্মালি প্লাস্টিক ড্রাম থেকে এটা আরও বেটার, অনেক বেটার একটা ড্রাম, সহজে মরিচা পড়বে না, একেবারেই মরিচা পড়বে না, এবং কাপড়টাকে ক্লিন রাখবে। আর এই যে লিন প্রিন্ট, এটা হচ্ছে আপনার কাপড়ের ক্ষেত্রে থাকে কিছু সফট, কাপড়ের সাথেই কিছু সফট টুকরো থাকে, বা আপনার চুল বা সুতো এগুলো এখানে জমা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে এটাকে ক্লিন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটাকে আপনি চাইলে ক্লিন করে নিতে পারবেন। তখন ঠিক এইভাবে যখন আপনি এটাকে বাইরে থেকে ক্লিন করতে চাইবেন তখন আপনি এটাকে ক্লিন করে নিতে পারবেন। এবং ঠিক পুনরায় এটাকে ইনস্টল করতে হলে ঠিক এইভাবে রেখে চাপ দিলেই ক্লিন হয়ে যাবে। এটার ক্ষেত্রে যেহেতু ড্রামটা বড়, এর জন্য দুটো দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার হোস পাইপ। হ্যাঁ, এটা মূলত আপনার এটার সাথে একটা হোস পাইপ থাকবে এতটুকু পরিমাণে, সেটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং আপনার ইনলেট পাইপ যেটা, সেটাও থাকবে, খুবই স্ট্রং একটা ইনলেট পাইপ, এইটাও থাকবে আপনার ওয়াশিং মেশিনের সাথে। থাকবে আপনার ওয়াশিং মেশিনের ক্ষেত্রে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এইটা, ব্যবহার বিধিটা। আমরা জানি, আমরা অনেকেই হয়তো বা ইংলিশে থাকে, আমরা বলতে পারি না অনেককেই যে
প্রোগ্রামিংয়ের বিষয়গুলো বা আপনার দিক নির্দেশনাগুলো ইংরেজিতে থাকে, সেক্ষেত্রে হয়তো বা কিছুটা বোঝা যায়, বাকিটা আমরা হয়তো বা বুঝতে পারি না। এরকমের ক্ষেত্রেই ওয়ালটন মূলত আপনাকে প্রত্যেকটা ইন ডিটেলস আপনাকে বাংলায় প্রোভাইড করছে। আপনি খুব সহজেই সমস্যাগুলো ধরতে পারবেন, প্রোগ্রামগুলো সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও ওয়ালটন থেকে তো একজন এক্সপার্ট আপনার বাসায় যাবেই, কারণ এটা ইনস্টলেশন ফ্রি থাকবে। সেই এক্সপার্টদের কাছ থেকে আপনি সহজে জেনে নিতে পারবেন যে এইটাকে, এই যে এত প্রোগ্রাম দেখে তো আমি ভয় পেয়ে যাচ্ছি যে কোনো সমস্যা হবে কি না, বা কোনোটা ক্ষেত্রে কোনো ভুল হয়ে যাবে কি না। সেই ক্ষেত্রে ওনারা আপনাকে একটা স্ট্যান্ডার্ড মেথড দেখায় আসবে, যেই স্ট্যান্ডার্ড মেথডের মাধ্যমে আপনি কেন, আপনার খুব ছোট একটা বাচ্চা, সেও এই ওয়াশিং মেশিনটা কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে ব্যবহার করতে হয় সেটা জেনে যাবে একদম সিম্পল ওয়েতে। আপনি যদি হার্ড কোনো প্রসেসিংয়ে যেতে চান, সেখানে আপনি হার্ড প্রসেসিংয়ে যেতে পারবেন। আর আপনি যদি বলেন যে না, আমি স্ট্যান্ডার্ড যে সিস্টেমটা আছে, স্ট্যান্ডার্ড মেথডটা ইউজ করবো যেটা সবসময় ইজি, সেটাও আপনাকে তারা সেট করে দিয়ে আসবে। সেটাও আপনি দেখে নিতে পারবেন যে কীভাবে এটা সেট করা যায়। এই জিনিসগুলো সম্পর্কে আপনাকে স্পষ্টভাবে জানিয়ে দিবে। এই ছিল আমাদের আজকের এই ওয়াশিং মেশিন সম্পর্কে বিস্তারিত। এবং এটার প্রাইস, এটা কোত্থেকে কালেক্ট করবেন, এটা কিভাবে কালেক্ট করতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি কালেক্ট করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা কালেক্ট করতে পারবেন। এইটা নিয়ে আপনার টেনশন করার কিছু নেই, কারণ ওয়ালটন বাংলাদেশের নাম্বার 1 লিডিং ব্র্যান্ড, এবং প্রত্যেকটা কর্নায় ওয়ালটনের শোরুম আছে, ওয়ালটনের প্রোডাক্ট পাওয়া যায়, ওয়ালটনের সার্ভিস পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে বলে এটা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকেই। তবে তারপরেও আমি কিছু স্পেসিফিক অ্যাড্রেস প্রেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে চাইলে আপনি অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা এইভাবে অর্ডার করতে পারেন। আবার যারা গাজীপুরের এদিকে সাইডটা আছেন, যারা গাজীপুরে আছেন, তাদের জন্য আমি গাজীপুরের খুব বড় একটা শোরুমের ঠিকানা আমি ডিসক্রিপশনে প্রিন্ট করে দিব, তাদের ফোন নম্বরে প্রিন্ট করে দিব, আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন। মনে রাখবেন ইনস্টলেশন ফ্রি, ইনস্টলেশনের জন্য কোনো চার্জ দেওয়া লাগবে না। এটা যদি আমি আপনাকে দেখাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে, এই ওয়াশিং মেশিনটা কিন্তু আপনাকে মূলত মেইন পার্টস মানে মোটরটা দিচ্ছে 5 বছরের ওয়ারেন্টি, স্পেয়ার পার্টসও দিচ্ছে 3 বছর, আনুষঙ্গিক যে খুচরা যন্ত্রাংশগুলো আছে সেটা সম্পূর্ণ 3 বছরের সার্ভিস দিচ্ছে। এবং এখানে বিক্রয়ত্ব সেবাও, হ্যাঁ, এটাও দিচ্ছে 3 বছর, এবং এটা হবে হোম সার্ভিস, সম্পূর্ণ ফ্রি হোম সার্ভিস হবে 3 বছর। হ্যাঁ, আর যখনই আপনার সার্ভিসটা হবে, সেই সার্ভিসের ক্ষেত্রে যে 3 বছর, এখানে এই একটা জিনিস অনেকেই বলে না, ভিডিওটা বড় হচ্ছে তাও আমি বলে দিই যে 3 বছর আপনাকে বিক্রয়ত্ব সেবা দিবে এবং স্পেয়ার পার্টসও দিবে, অর্থাৎ 3 বছরের মধ্যে কোনো সার্ভিস চার্জও নিবে না, প্লাস স্পেয়ার পার্টসের কোনো প্রাইজও নিবে না। তবে প্রথম 1 বছর পরবর্তীতে যদি কোনো প্রোগ্রামিং ইস্যু হয় বা কোনো সার্ভিসিংয়ের ইস্যু হয়, সার্ভিসিংটা ফ্রি দিবে, স্পেয়ার পার্টসও ফ্রি দিবে। তবে যাতায়াতের জন্য তারা একটা কনভেন্স বিল নিবে, সেই বিলটা আপনাকে জানিয়ে দিবে যে কত টাকার মধ্যে হতে পারে, আপনি সেটা জেনেই আপনাকে সেটা কাজ করাবে স্যার, এইটা নিয়ে টেনশন করার কিছু নেই। কিন্তু আপনি সার্ভিসটা পাবেন 100% অ্যাকুরেট সার্ভিস। এই ছিল ওয়াশিং মেশিন সম্পর্কে। ওয়াশিং মেশিনের বিস্তারিত আরও যে কিছু ডিটেলস আছে যেটা আমি হয়তো ভিডিওর মধ্যে বলতে পারিনি, কারণ বলতে গেলে অনেক কথা হয়ে যাবে। যেমন আমি এখন পর্যন্ত এটা ডিটারজেন্ট সম্পর্কে বলি নেই। এটা ডিটারজেন্ট বক্সটা যে আপনি চাইলে এখানে দিতে পারেন, কিন্তু সবচেয়ে উত্তম উপায় হচ্ছে ডিটারজেন্টকে একটা জারে বা একটা গ্লাসে বা একটা বোতলে গলিয়ে নিয়ে কাপড়ে যখন পানিটা পড়ছে তখন পুরো কাপড়টার মধ্যে ছড়ায় দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এইখানে রেখে দিলে সেটা আপনার একটা কাজ কমে গেল, বাট আপনার এখানে যখন দিচ্ছেন পানি এদিক দিয়েই আসতেছে এবং ডিটারজেন্টটাকে ধুয়ে ধুয়ে পানিটা নিচে পড়তেছে, যার ফলে ডিটারজেন্টগুলো মূলত একটা সাইড, একটা কর্নারে পড়ে, আর পুরো কাপড়টা পায় সেই ডিটারজেন্টের থেকে ধোয়া যে ফেনাগুলো বা পানিটা সেটা পায়, অরিজিনাল ডিটারজেন্টটা পাচ্ছে না। সেক্ষেত্রে আপনি এটাকে ক্লিন করে নিতে পারেন। এটাই ছিল সবচেয়ে বড় একটা ট্রিক্স। এরপরের ট্রিক্সটা হচ্ছে এটা, অনেকে করে কি একসাথে 2-3 মাস ইউজ করার পরে গিয়ে এটাকে ক্লিন করে, কিন্তু আমি বলবো ওয়াশিং মেশিন আপনি যখনই ক্লিন করছেন, যখনই আপনি ওয়াশিংয়ে দিচ্ছেন, ওয়াশ শেষ আপনি কাইন্ডলি এটা করে ফেলেন। এটা তো আর এমন কিছু না, মেজর কোনো বিষয় না। এটা সিম্পলি আপনি টান দিবেন, খুলবে। এটা এইভাবে দিলে এখানে যে ময়লাগুলো জমে সেই ময়লাগুলো আপনি বাইরে ফেলে দিতে পারেন, এবং এটাকে সেম অ্যাজ ইউজুয়াল এইভাবে অ্যাটাচ করে আবার এটাকে সহজেই ইনস্টল করা যায়। এই জিনিসটা যদি মেনটেন করেন, সেক্ষেত্রে হয় কি আপনার এই যে লিন ফিল্টারটা আছে সেটা প্রপার থাকে, সেটা ভালো থাকে। ওয়াশিং মেশিনের যে মেন ড্রামটা সেটাও পরিষ্কার একদম নিখুঁত থাকে, যার ফলে আপনার কাপড়ের কোনো সময় কোনো সমস্যা হয় না। এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় ট্রিক্স।
তারপরে হচ্ছে কাপড় অনেকেই আমরা করি কি, যেহেতু ওয়াশিং মেশিন সে তো ধুয়েই দিবে, সে অটোমেটিক ধুয়ে দিবে, যেহেতু এটা অটোমেটিক ওয়াশিং মেশিন, সেক্ষেত্রে এক ধারসে আমরা 10টা 5টা 15টা কাপড় একবারই দিয়ে দিই। কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করব, কাপড় আপনারা যখনই দিচ্ছেন প্লিজ সেই কাপড়গুলোকে একটা একটা করে খুলে খুলে, যেটাকে আমরা বলি না খুলে মানে সেপারেট করে দেওয়া, হ্যাঁ ওইভাবে করে দেন। আপনি 15টা কাপড় দিবেন, দেন 15টা কাপড়ই দেন, কিন্তু সেটা একসাথে না দিয়ে 15টা কাপড় একটার উপর একটা, একটার উপর একটা, একটার উপর একটা দেন। সেই ক্ষেত্রে হবে কি, আপনার প্রত্যেকটা কাপড় প্রপার ওয়াশিংটা পাবে, প্রপার এয়ার ড্রাইটা পাবে। এইটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ট্রিক্স। এই জিনিসগুলো মেনটেন করবেন। এবং এইটার মধ্যে এই যে আপনার ওয়াশিং মেশিনটা, সেটা একটা বড় ফ্যাসিলিটি হচ্ছে এইটা ড্রামের মধ্যে পানি আটকিয়ে রাখে, অনেক বেশি পানি আটকিয়ে রাখে, যার ফলে হয় কি আপনার কাপড়গুলো এটার মাঝখানে পড়ে এবং চারপাশে পানি থাকার কারণে, জমে থাকার কারণে এটা সম্পূর্ণ একদম, যেটাকে আমরা বলি না যে 100%, হ্যাঁ 100-200% ওয়াশ হতে পারে কাপড়গুলো। এটা হচ্ছে এটার এই ওয়াশিং মেশিনটার ক্ষেত্রে। অনেক কিছুই ছিল, আরও অনেক কিছু বলা যেত, হয়তো বা আমার জন্য প্রথম ভিডিও, এর জন্য একটু আমি স্বীকার করে নিচ্ছি আমার ভুল ত্রুটি সম্পর্কে, ভুল হচ্ছে আমার, আমি জানি। তবে আপনারা সাপোর্ট করবেন, কোথায় কোথায় ভুল ছিল সেটা আমাকে যদি একটু কমেন্ট করে জানিয়ে দেন, কোন জিনিসগুলো মিস হয়েছে সেগুলো যদি আমাকে জানিয়ে দেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোর মধ্যে সেই জিনিসটাকে প্রপারলি ফুটিয়ে তোলার জন্য। এমনিতে অনেক বড় ভিডিও হয়ে গেছে, 3-4 মিনিটে অনেক সহজ কথা মানুষ বলতে পারে, আমি পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কোথায় কোথায় সমস্যা ছিল। ভালো না লাগলে ভিডিওটা সেটাকেও আমাকে ডিসলাইক করে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না আমার এই কাজটা ঠিক হয়নি, আমি পরবর্তীতে সেটা নিয়ে আরও বেশি সতর্ক থাকব। এটা হচ্ছে 8 কেজি, এবং মনে রাখবেন 8 কেজি বলতে এখানে বোঝানো হচ্ছে শুকনো কাপড় 8 কেজি। এটা নিয়ে অনেকে কনফিউশনে থাকেন, 8 কেজি কি আমি ভিজা কাপড় 8 কেজি, এরকম না, এটার মধ্যে 8 কেজি শুকনো কাপড়। দ্যাট মিন্স আপনি এখানে 15-20টা কাপড় অনায়াসে দিতে পারবেন। এটা হচ্ছে একটা বড় ফ্যামিলির জন্য। সো আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।